এই রাতে আমরা দুজন রিকশায় করে ঘোরাঘুরি করছি। আহা কি শান্তি, কি শান্তি। হঠাৎ ফোন কল আসলো, বলল যে আমি লেকের পাড়ে আছি, তুমি চলে আসো। আমিও ঝটপট রেডি হয়ে চলে আসলাম আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। আজকে ফ্রিলি খালি ঘুরবো আর ঘুরবো, সাথে আমাদের আর কেউ নাই। আজকে আমরা ধানমন্ডি লেকে দেখা করব, তারপর ঘোরাঘুরি করব, চা খাওয়া করব। এরপরে দেখা যাক যে আমরা কোথায় কোথায় যাই। একাই চলে এসেছি আমি, ওর সাথেও দেখা হয়ে গেল। তো সবার আগে জুস অর্ডার দিল, চা খেলাম, এখন শরবত। তবে শরবতটা বেশি মজা লাগছে, পুরো লেমন হইলেও এর মধ্যে সম্ভবত আম দিছে। আজকে প্ল্যানিং ফাইনাল, আজকে নৌকাতে উঠবই। আর ও তো টিকিট কাটতে চলে গেছে অলরেডি। এই যে এখন বোটে উঠবো, এখন বোটে উঠবো। এরপরে তুমি চলে আসবা, তারপর তুমি ব্যালেন্স করবা, তুমি চালাবা। চলো। এই প্রথম আমরা ধানমন্ডি লেকের যে ডিঙি পাড়ের যে বোট আছে সেই বোটে উঠলাম। আমার একটু ভয় ভয় লাগছে, কারণ সাঁতার পাই না। ওই বোটটা কিন্তু আসতেছে, দেখো কেউ যেন বাধায় না দেয়। ওই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে মাত্র আসলাম রিক্সা দিয়ে। এই যে পুরো পানির ভেতরে, ভয় ভয় লাগছে। ধানমন্ডি লেকে ডিঙ্গিতে এতদিন ধরে শুধু দেখতাম যেখানে হচ্ছে নৌকা চালাই, ওই যে পা দিয়ে একটু প্যাডেল দিয়ে মানে যাওয়া লাগবে, শুধু এই ভয়তে যাইতে পারি না। দেখো আমাদের পিছনে যেন কোনো নৌকা এসে বাড়ি না দিয়ে দেয়। বিসমিল্লাহ, বাসা থেকে না বলে মানে একা বের হয়েছি, আদিয়াতে নিয়ে আসি নাই। ওই যে আমরা ওখান থেকে উঠে আসছি। ধানমন্ডি লেকের রাতের সৌন্দর্য, আগাগোড়ায় এই জায়গাটা ফেভারিট। এটা হ্যাঁ, আচ্ছা। পানি দেখতে সুন্দর না, পানিতে আসলে কিন্তু মন ভালো হয়ে যায়। রাজহাঁস, আমরা একদম ব্রিজটার কাছাকাছি চলে এসেছি। ডিঙ্গি বরাবর, সোজা বরাবর নিলাম, কি সুন্দর। কুটুসারা পা ব্যথা হবে শিওর। কি সুন্দর, আমি এত প্রেম করছি না। নতুন নতুন জিনিস এরকম করা হয়। আমরা আমাদের গন্তব্যে পৌঁছায় যাচ্ছি। এর মধ্যে খুব দুষ্টামি করতেছে, বোটটা নড়াচ্ছে। আমি যতটা একটু কম ভয় পাচ্ছি, কারণ বাড়ির কাছে এসে গেছি। তারপরেও শেষ চলে এসেছি সিঁড়ির কাছে। সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটালাম, মানে মনে হচ্ছে যে দুইজন হচ্ছে কাপল। কারণ আদিয়াতে রেখে আসছে, মনে হচ্ছে যে কি রিল্যাক্স, কি ফ্রিলি আমরা ঘোরাঘুরি করতেছি। ফুচকা, আজকে যে পানিপুরিটা খেতে চাইছিলাম, বাট বেশি পেট ভরে গেছে, এই জন্য আর খাইনি। ধানমন্ডির ভেতর দিয়ে মোহাম্মদপুরের দিকে যাচ্ছি।